চলো আজ তোমাদের সঙ্গে একটা পিঠের রেসিপি শেয়ার করি। তো দেখো, আমি পিঠেটা বানানোর জন্য প্রথমে পানিটাকে ফুটিয়ে নিয়েছি, তারপর একটু একটু করে দেখো ব্যাটারটা তৈরি করে নিয়েছি আমি। তো এরপর আমার পিঠেগুলো তৈরি করে নেওয়ার পালা। তো চলো দেখি কেমন হয় পিঠেগুলো। প্রথম পিঠে আমি দিয়ে দিয়েছি, দেখা যাক পিঠেটা কেমন হয়। তো আগের দিন আমি তোমাদেরকে দেখিয়েছিলাম পিঠের ফটোগুলো, তো আজ তোমাদেরকে পুরো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। দেখো আমার পিঠে হয়ে এসছে, সবগুলো পিঠে এইভাবে আমি তৈরি করে নিয়েছি।